গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। রিভার ফিশিং মুর্শিদাবাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা ও নমস্কার। আজকে এসেছি এই স্পটে মাছ ধরতে, আমাদের মোড়াক্ষী নদীতে। এখন বাজে সকাল 7:40। আমি এখানে, জল পুরো থামা আছে, মানে পুরো থেমে আছে, কোনো টান নেই আমাদের নদীতে। তো এখানে আজকে প্রথম এলাম, এখানে একটু চার করব। যে চার দেখেছিলাম ওই চারটা করব। ওই চারটা ভাত পচা আর মাটি দিয়ে মাখবো, মেখে এখানে নামাবো। নামানোর পরে 5টা সেটা ফেলবো, তার মধ্যে একটা ফিডার ফেলবো, একটা পপ আপ দিয়ে ফিডার ফেলবো শুধুমাত্র কাতলাকে টার্গেট করে। আর বাকি 4টে সুজির লাড্ডু ফেলবো। যে সুজির লাড্ডু আপনাদেরকে দেখিয়েছি বা এর আগেও আমি ব্যবহার করেছি, সেই সুজির লাড্ডু এখানে ফেলবো। এই দেখুন আমার সেটআপপত্র সব নামানো আছে, গাড়ি ওপরে আছে বাঁধের ওপরে, আমি নিচে এসেছি। হ্যাঁ, এই নদী এদিক দিয়ে চলে যাচ্ছে আর এই দিক দিয়ে আসছে, এই দিয়ে আসছে, এটা দিয়ে এসে নদী। এখানে একটা বিগত 3 বছর আগে এখানটাতে বালি তুলেছিল। 5 তুবির যে ঘাট আছে, ঘাটে বালি তুলে প্রচণ্ড পরিমাণে গভীর করেছে। গভীরটা ওই সাইডে, এই সাইডে একটু চর, তারপরে গভীর। তো আমি আজকে এখানে ফেলবো, রেজাল্ট কি হচ্ছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিও। হ্যাঁ, ঠিক আছে, আমি সেটা ফেলি, তারপরে রেজাল্ট কি হয় বাকিটা আমার গুরুদেবের কৃপা আর মালিকের কৃপা। দেখা যাক কি হয়। জয় গুরু। সুপ্রিয় দর্শক, অনেকে বলেন দাদা ফিডার ফিডার ফিডার, এই দেখুন ফিডারের টোপ। আমি যে সুজির টোপটা দিয়েছি, সেই সুজির টোপটা লাড্ডু গাঁথবো, সেই সুজির টোপটাই আমি ফিডারে লাগিয়ে দিলাম 2টো পপ আপ দিয়ে। ঠিক আছে, এটাতে রুই মৃগেল, বড় সাইজের রুই মৃগেল হলে পরে ভালো হুঁক হয়, ছোটো সাইজের রুই মৃগেল হলে ভালো হুঁক হতে চায় না। কিন্তু আপনার কাতলা হলে পরে যেমনই সাইজে কাতলা হোক, কাতলা হুঁক হয়ে যাবে। আমি এই স্পিনিং রিংটাতে ফেলছি। এই দেখুন আমার সুজি, এই দেখুন পিঁপড়ের ডিম। ঠিক আছে, ভাত পচা, পিঁপড়ের ডিম পচা, হেনা তেনা প্রচুর রকম দেওয়া আছে। তো এই স্পটে ফেলবো। দেখুন আমি, কেউ আসেনি, আমি একাই ভিডিও করছি। তো আমি ফিডারটা দেখালাম গেতে, যে অনেক দাদারা বলেন দাদা ফিডারের টোপ, ফিডারের টোপ। যে টোপটা আমি লাড্ডুতে ব্যবহার করবো সেই টোপটাই ফিডারে লাগিয়ে দিয়েছি। ভিতরে পিঁপড়ের ডিম, নারকেল কোরমা, হ্যাঁ, সাদা বাকর, এইসব দিয়ে ফেলেছি। ওপরে নারকেলের তেল, নারকেল পচা, ভাত পচা, ভাত পোলাও দিয়ে আবার সুজি চাপিয়ে দিয়ে এটাকে আমি ফেলছি। তো দেখতে থাকুন, ঠিক আছে। চারটেতে লাড্ডু আছে, চারটেতে লাড্ডু আছে, চারটেতে লাড্ডু আছে। হ্যাঁ, চারটেতে লাড্ডু আছে। আর এটাতে আপনার ফিডার আছে পপ আপ দিয়ে, যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে, পপ আপ দিয়ে ফিডার আছে। আর চারটেতে লাড্ডু আছে। এই প্লেস। মাছ, ছোটো মাছ ঘায়ে মারছে। ছোটো মাছ একটা টেনে ছিল, হালকা টেনে ছেড়ে দিল, ফোঁড় হয়নি কো। ছোটো মাছ টেনে ছিল একটা, আমি টোপ গাঁছি এমন সময় একটা টেনে দিল, ফেলার 10 মিনিটের মধ্যেই টেনে দিয়েছিল, কিন্তু ফোঁড় হয়নি কো। যাই হোক, দেখা যাক রেজাল্ট কি হয়, মালিক কি চাই। কর্ম আমার, ফল দেবার মালিক ওপরওয়ালা। আমি কর্ম করে যাব, ফলের মালিক ওপরে আছেন যিনি, উনি নির্বাচন করবেন। হ্যাঁ, তো যাই হোক, দেখতে থাকুন। এই দেখুন সুপ্রিয় দর্শক, একটা ছোট মৃগেল মাছ, ছোট্ট মৃগেল মাছ, ছোট্ট মৃগেল মাছ এই মাত্র লাগলো। হ্যাঁ, ওইটা আমি যাই তো ওইটা লি, 1-150 হবে মৃগেল মাছ। আবার একটা ডেট দেবে, সেই ডেটে পয়সা দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এই দেখুন আমাদের একটা
এই কিছুক্ষণ আগে ফেলেছিলাম, এই একটা টান হলো। এই দেখুন মাছের সাইজ, বেশ সাইজ আছে। হুম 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 ওই দেখুন মাছ খেলা করছে। মাছটার এই মাত্র মাছ তোলার চেষ্টা করছে এখন থেকে। এই দেখুন রিভার ফিশিং মুর্শিদাবাদ। এই দেখুন এই মাছের সাইজ। আজ প্রথম এখানে বসলাম, প্রথমেই সাকসেসফুল রেজাল্ট। একটা মেশিন ডাকিয়েছিল, তুলতে পারেনি কো, ধরতে পারেনি কো। যাই হোক, ফোর জবরদস্ত হয়েছিল কানকোতে প্লাস মুখে। আর কেসব হিটটা ভালো করেছিল। সুপার সুপার মৃগেল, সুপার মৃগেল, সুপার মৃগেল, 2 কেজি সাইজের মৃগেল। ইয়েস, দিস ইজ রিভার ফিশিং মুর্শিদাবাদ। মৃগেল মাছ দেখুন, এই দেখুন খপ খপ করছে এখনো। ঠিক আছে বন্ধুরা, এই দেখুন শীতের মরশুমে ধরা মৃগেল মাছ। তো সুপ্রিয় দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর দেখতে থাকুন ভিডিও।